দর্শক আপনারা ধারাবাহিকভাবে দেখে আসছেন, আমরা সিলেটের দর্শনীয় স্থান সম্পর্কে আপনাদেরকে দেখে আসছি। আপনারা 2 দিনের ভ্রমণে সিলেটের এই দর্শনীয় স্থানগুলো দেখতে পারবেন এবং কোন কোন স্থানগুলোতে কিভাবে যেতে হয়, কিভাবে গিয়ে আপনি কি দেখবেন, সব তথ্য থাকবে এই 2 দিনের এই সফরে। দর্শক সবগুলো পর্ব আপনারা ধারাবাহিকভাবে দেখবেন এবং সিলেটের খুঁটিনাটি সবগুলো বিষয় আপনারা জানবেন। দর্শক সিলেটের এই 16টি পর্যটন স্পট দেখা শেষ করে আপনারা চলে আসবেন শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে এসে আপনারা মাধবকুণ্ড, আমহান জলপ্রপাত, লাউয়াছড়া জাতীয় উদ্যান, লেমন গার্ডেন এবং গ্র্যান্ড সুলতান রিসোর্ট দেখার জন্য সারাদিনের জন্য আপনারা মাইক্রো ভাড়া নিয়ে নেবেন এবং এই মাইক্রো ভাড়া পড়বে 5,500 থেকে 6,000 টাকা। এই 5,500 থেকে 6,000 টাকার মধ্যে আপনারা সিলেট থেকে শ্রীমঙ্গলে আসা সহ এই 5টি পর্যটন স্পট ঘুরে দেখতে পারবেন এবং এই মাইক্রো দিয়েই আপনাদেরকে একটি হোটেলে নামিয়ে দিয়ে যাবে। দর্শক শ্রীমঙ্গলের দ্বিতীয় দিনে আপনারা 2 থেকে 3,000 টাকা দিয়ে মাইক্রো ভাড়া নিয়ে আপনারা প্রথম চলে যাবেন মাধবপুর লেক এবং মাধবপুর চা বাগানে। মাধবপুর লেক, মাধবপুর চা বাগান দেখে আপনারা চলে আসবেন বাইক্কা বিলে। বাইক্কা বিলের যে অপার সৌন্দর্য, বাইক্কা বিলের সৌন্দর্য দেখে আপনারা চলে আসবেন সিলেটের মণিপুরি পাড়ার নীলকণ্ঠ 7 কালার চায়ের দোকানে। এই নীলকণ্ঠ 7 কালার বর্তমানে 8 কালার চাও রয়েছে। এই চায়ের স্বাদ উপভোগ করে আপনারা চলে আসবেন রাবার বাগানে। রাবার বাগান দেখে শ্রীমঙ্গল বধ্যভূমি দেখে আপনারা চতুর্থ দিনে শ্রীমঙ্গলের সবগুলো পর্যটন স্পট দেখা শেষ করবেন এবং ফিরবেন আপনার গন্তব্যে। এই পর্যটন স্পটগুলো দিনব্যাপী দেখতে আপনাদের খরচ পড়বে মাইক্রো যোগে 2 থেকে 3,000 টাকা এবং সিএনজি যোগে 1 থেকে 1,500 টাকা। দর্শক আমরা সিলেট ভ্রমণের দ্বিতীয় দিনে সিলেটের পর্যটন স্পটগুলো শেষ করে আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গলে। সিলেট থেকে 7টায় রওনা হয়ে গোলাপগঞ্জ, বিয়ানীবাজার হয়ে আমরা যাচ্ছি মাধবকুণ্ডে এবং এই মাধবকুণ্ডে আপনারা জানেন একটি ঝর্ণা রয়েছে। এই ঝর্ণাটি খুবই প্রসিদ্ধ এবং একটি দর্শনীয় পর্যটন স্পট। মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় মাধবকুণ্ড জলপ্রপাতটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত। প্রায় 160 থেকে 200 ফুট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণার পতিত জলরাশি পর্যটকের জন্য আকর্ষণীয়। এই জলপ্রপাতের নিকটেই খাসিয়া নৃগোষ্ঠীর বসবাস। জলপ্রপাতের চতুর্দিকে বিশাল বনভূমি অবস্থিত। কিছু বছর আগেও মাধবকুণ্ড ছিল বাংলাদেশের জলপ্রপাত প্রেমী পর্যটকদের কাছে একমাত্র আকর্ষণ। বর্তমানে বাংলাদেশে আরো বেশ কিছু ঝর্ণা আবিষ্কৃত হয়েছে, তবু পর্যটকদের কাছে মাধবকুণ্ড ঝর্ণার আবেদন একটুও কমেনি। সরকারি উদ্যোগে এখানে গড়ে তোলা হয়েছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের রেস্ট হাউস ও রেস্টুরেন্ট এবং 267 একর এলাকাকে নিয়ে 2001 সালে মাধবকুণ্ড ইকো পার্ক প্রতিষ্ঠা করা হয়েছে। মাধবকুণ্ড ইকো পার্কের মেইন গেট থেকে প্রায় আধা কিলোমিটার পথ হেঁটে গেলেই মাধবকুণ্ড ঝর্ণার দেখা মিলবে। অনিন্দ্য সুন্দর এই জলপ্রপাত 160 থেকে প্রায় 200 ফুট উঁচুতে রয়েছে। মাধবকুণ্ড জলপ্রপাতের কাছে পরিকুণ্ড নামে আরো একটি ঝর্ণা আছে। ঝিরি ধরে 10 থেকে 15 মিনিট হেঁটে গেলেই সেই ঝর্ণার কাছে যাওয়া যায়। মাধবকুণ্ড ইকো পার্ক ঘুরে দেখতে বেশ উপভোগ্য। দিনের পুরোটা সময় ব্যয় করার সুযোগ রয়েছে এখানে। ইকো পার্কে আরো আছে শ্রী শ্রী মাধবেশ্বর তীর্থস্থান, চা বাগান, খাসিয়াপল্লী, কমলা, লেবু, সুপারি ও পানের বাগান। আবার কোথাও কোথাও জুম চাষেরও দেখা মিলবে। দর্শক ভ্রমণের জন্য শীতকাল উপযুক্ত সময় হলেও মাধবকুণ্ড ঝর্ণাতে শীতকালে পানি কম থাকে। যদি সেই দিক থেকে চিন্তা করেন তাহলে বর্ষার ঠিক পরপর অর্থাৎ শরৎকালের মধ্যেই মাধবকুণ্ড ঝর্ণা ভ্রমণ করলে তখন ঝর্ণায় অনেক পানি থাকবে। মাধবকুণ্ড ঝর্ণায় যেতে পারেন অনেকভাবেই। ঢাকা থেকে বাসে গেলে সবচেয়ে সহজ পথ হবে আপনি বিয়ানীবাজারগামী শ্যামলী পরিবহন অথবা এনা পরিবহনে করে সরাসরি কাঁঠালীবাজার নেমে যাবেন। ঢাকা থেকে ট্রেনে যেতে চাইলে বিভিন্ন আন্তনগর ট্রেন মৌলভীবাজার হয়ে সিলেট যায়। পারাবত, উপবন ও জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনে মৌলভীবাজার এর কুলাউড়া স্টেশনে নেমে যেতে হবে আপনার। কুলাউড়া স্টেশন থেকে কাঁঠালীবাজার নেমে যাবেন। যদি মৌলভীবাজার শহর থেকে মাধবকুণ্ড যেতে চান তাহলে আপনি সিএনজি, জিপ, মাইক্রোবাস রিজার্ভ করে নিতে পারেন, নয়তো বড়লেখাগামী কোনো লোকাল বাসে উঠে কুলাউড়া পার হয়ে বড়লেখার আগেই কাঁঠালীবাজার নেমে যাবেন। এখান থেকে রিজার্ভ সিএনজি বা লোকাল সিএনজি নিয়ে মাধবকুণ্ড ঝর্ণার কাছে আপনি যেতে পারেন। এক্ষেত্রে আপনি রিজার্ভ সিএনজি 400 টাকা থেকে 600 টাকা এবং লোকাল সিএনজি ভাড়া 150 থেকে 200 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
কম খরচে মাধবকুণ্ড জলপ্রপাত ভ্রমণ করতে চাইলে ট্রেন ও লোকাল সিএনজি দিয়ে যাতায়াত করতে পারবেন। খরচ কমাতে দলগতভাবে ঘুরতে পারেন। টিমের সদস্য সংখ্যা যেন সিএনজিতে কতজন বসবেন সেই অনুযায়ী হয়। মাধবকুণ্ড একদিনই ঘুরে দেখা সম্ভব। আগের রাতে রওনা দিয়ে সারাদিন ঘুরে রাতে আপনার গন্তব্যে ফিরে যেতে পারেন। স্থানীয় যাতায়াতের জন্য ভাড়া দরদাম করে নেবেন। ট্যুরিস্ট দেখলে ওখানকার সিএনজির ড্রাইভাররা ভাড়া একটু বেশি চায়। মাধবকুণ্ড জলপ্রপাতের সিজনে ও ছুটির দিনে গেলে সিএনজি বা জিপ ভাড়া একটু বেশিই লাগবে। ঝর্ণার আশেপাশে পাথর অনেক পিচ্ছিল, হাঁটা চলায় সাবধান থাকবেন। নোটিশ বোর্ডে যা লেখা আছে তা পালন করুন। জলপ্রপাতের নিচে অনেক গভীর, ভুলেও সেখানে যাবেন না। বর্ষায় অনেক পানি থাকে, তাই ঝিরিতে অনেক স্রোত, তাই হাঁটার সময় সাবধানে হাঁটবেন। ঝর্ণার পানিতে গোসল করলে আগেই অতিরিক্ত জামা কাপড় নিয়ে নিন এবং সেখানে কাপড় চেঞ্জ করার ব্যবস্থাও রয়েছে। যে কোনো বিষয়ে স্থানীয় মানুষের সহযোগিতা নিন। আমরা সেই মাধবকুণ্ড ঝর্ণাটি আপনাদেরকে দেখাবো। সেখানে গিয়ে আপনাদেরকে আজকে 10টি স্পট দেখাবো। আপনারা সেই পর্যন্ত কৃষিতেই বিষয় ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। দর্শক, আপনারা দেখছেন আমরা সিলেট বিয়ানীবাজার অতিক্রম করছি। আমরা এই বিয়ানীবাজার হয়েই আমরা চলে যাব মাধবকুণ্ড ঝর্ণায়। সেখানে গিয়ে আপনাদেরকে বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা এই যে দেখছেন আমরা চলে যাচ্ছি মাধবকুণ্ড। আমরা বাদিকে গেলেই মাধবকুণ্ড 8 কিলোমিটার। দর্শক, এই যে মাধবকুণ্ড 8 কিলোমিটার আমরা বাদিকে যাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে মাধবকুণ্ড ঝর্ণা, চা বাগান, রাবার বাগান দেখে আমরা হামহাম জলপ্রপাতের দিকে এগোবো। আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন শ্রীমঙ্গলের 10টি পর্যটন স্পট। আমরা ঘুরি ঘুরি আপনাদেরকে সবগুলো পর্যটন স্পট দেখাবো। দর্শক, মাধবকুণ্ডে পৌঁছার আগে আপনারা হাতের বাম পাশে যে চা বাগানটি দেখতে পাচ্ছেন, ছোট বড় অনেকগুলো টিলা নিয়ে চা বাগানটি স্থাপন করা হয়েছে। যে রাস্তার ডান পাশেও চা বাগান, এবং আপনারা চা বাগান সাধারণত দৃষ্টিনন্দন চা বাগান শ্রীমঙ্গলেই বেশি দেখতে পাবেন। এই যে দেখছেন দর্শক, আমরা মাধবকুণ্ডের চা বাগানগুলো দেখছি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আপনারা এখানে দেখছেন মাধবকুণ্ড ইকো পার্ক। দর্শক, এই পার্কিং স্পট থেকে 10 মিনিট হাঁটলেই এখানে রয়েছে মাধবকুণ্ড ঝর্ণা। প্রথমে আপনাদেরকে মাধবকুণ্ড ঝর্ণা দেখাবো, এরপরে রাবার বাগান, চা বাগান হয়ে আমরা চলে যাব হামহাম জলপ্রপাতে। দর্শক, সারাদিন ব্যাপী শ্রীমঙ্গলের যেসব পর্যটন স্পটগুলো রয়েছে সবগুলোকে তুলে ধরবো আপনাদের সাথে। দর্শক, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন এই শ্রীমঙ্গলের সবচেয়ে সেরা পর্যটন স্পটগুলো। দর্শক, এই যে হচ্ছে মাধবকুণ্ড ইকো পার্ক। এখান থেকে আমাদের যাত্রা শুরু এবং এখান থেকে 10 মিনিট হাঁটলে আমরা দেখতে পারবো মাধবকুণ্ড ঝর্ণা। চলুন দর্শক, আমরা দেখতে থাকি মাধবকুণ্ড ঝর্ণা। দর্শক, এক নজরে যে মাধবকুণ্ড ঝর্ণা, এই ঝর্ণাটির একটি মানচিত্র এখানে দেওয়া হয়েছে। আপনারা এটাও দেখছেন। পাশেই রয়েছে জেলা পরিষদ, আধুনিক ডাক বাংলো। দর্শক, ট্যুরিস্ট পুলিশ এখান থেকে আপনাদেরকে সার্বিক নিরাপত্তা দিয়ে নিয়ে যাবে মাধবকুণ্ড ইকো পার্ক। দর্শক, মাধবকুণ্ড ইকো পার্কে যারা আসবেন, এটা মৌলভীবাজার বড়লেখা উপজেলায় এই মাধবকুণ্ড ইকো পার্কটি স্থাপিত। আপনারা দেখছেন মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় এই মাধবকুণ্ড ইকো পার্ক। আমরা চলে যাচ্ছি মাধবকুণ্ড ইকো পার্কের ভিতরে এই গেট দিয়ে। আমাদের সাথেও সারা দেশ থেকে আসা অনেক পর্যটক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আসছেন? বগুড়া শেরপুর থেকে। বগুড়া শেরপুর। এই শ্রীমঙ্গলে আসলেন নাকি না সিলেটও দেখে আসলেন? আচ্ছা দর্শক, আমরা গেট পার হয়ে আমরা ভিতরে হাঁটছি। দর্শক, এখানে এমন কিছু গাছ আপনারা দেখবেন যে গাছগুলো আপনারা দেখেননি। এই যে দেখুন, এখানে একটি গাছ দেখতে তাল গাছের মতো, কিন্তু এটি তাল গাছ নয়। দর্শক, এই গাছটিকে একটু খেয়াল করুন। এটা আমরা তাল পাম বা এরিকা পাম চিনি, এটা তার চেয়েও একটি ভিন্ন প্রজাতির গাছ। তাল পামও নয়, এরিকা পামও নয়, নতুন একটি জাতের গাছ। আমি হয়তো নাম এখন আপনাদেরকে জানাতে পারছি না। দর্শক, সিলেটের যেসব পর্যটন স্পটগুলো আছে সবগুলোই তো আপনারা দেখে নিলেন। আজকে শ্রীমঙ্গলের সবগুলো দর্শনীয় পর্যটন স্পটগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের ডান দিকে রয়েছে চায়ের বাগান। আরেক দল পর্যটকদেরকে পাচ্ছি। আপনারা কোথা থেকে আসছেন? আমরা কুষ্টিয়া মেহেরপুর।
এভাবেই উঁচু নিচু পথ বেয়ে আমরা চলে যাব সেই মাধবকুণ্ড ঝর্ণার দিকে। দর্শক, আপনারা ডান দিকে কিছু বাড়িঘর দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী। এখানে মাধবকুণ্ডের ইকো পার্কের যারা স্বেচ্ছাসেবক কর্মী যারা রয়েছে তাদেরকেও আমরা দেখে নিচ্ছি। ওনারা প্রতিদিন এভাবেই ইকো পার্কের সৌন্দর্য বর্ধনে নেমে পড়ে। পর্যটন রেস্তোরাঁ মাধবকুণ্ড হচ্ছে এইদিকে আপনারা দেখছেন। দর্শক, এটা হচ্ছে পর্যটন রেস্টুরেন্ট প্রকল্প। আপনারা দেখছেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এটা করেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক পুলিশ সদস্য ভাইকে, যিনি এই পর্যটন পুলিশ হিসাবে এখানে মাধবকুণ্ড ইকো পার্কে নিয়োজিত। দর্শক, এখানে রয়েছে শিশু বিনোদন কেন্দ্র, এখানে রয়েছে একটি জেব্রা। এই জেব্রাটি শিশুরা এখানে এসে ছবি তোলে, আপনারা দেখে নিলেন জেব্রাটিকে। দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন ঝর্ণার যে পানির কলকল শব্দ, এটা হচ্ছে ঝর্ণারানীর দেশ পর্যটন রেস্তোরাঁ মাধবকুণ্ড। এখানে একটি পাহাড় রয়েছে এবং এই পাহাড়ে অনেকেই ছবি তোলে, কিন্তু এই পাহাড়ে ওঠা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনারা দেখে নিলেন এভাবে পাহাড় থেকে পানি নেমে এসে সৃষ্টি হয় ঝর্ণার। দর্শক, এই যে এখানে দেখছেন আপনারা যে এখানে যে লেকটি রয়েছে, এই লেকটি আপনারা দেখেন যে এখানে কিছু বন্য জীবজন্তুর কিছু ছবি এখানে রয়েছে। লেকটিতে প্রবল বেগে স্রোত এবং একটি কৃত্রিম ঝর্ণার সৃষ্টি করেছে এখানে। আপনারা কোথা থেকে আসছেন? আমি তো ঢাকা থেকে আসছি। ঢাকা থেকে। দর্শক, এটা হচ্ছে কটেজ এলাকা, এখানে প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। আপনারা দেখছেন এখান দিয়ে আপনারা সিঁড়ি বেয়ে চলে যেতে পারবেন। দর্শক, এই যে দেখেন ছোট্ট সোনামণিরা পেঙ্গুইনটিকে কিভাবে আদর করছে। আসলে এরকম দামিগুলো কিন্তু ওখানে দেখা যাচ্ছে দর্শক জলকন্যা এবং আরও কিছু অতিথি পাখির দামি এখানে রয়েছে। আপনারা দেখছেন এগুলো এই প্রকৃতির যে সৌন্দর্য, এই সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। এখানে চিত্রা হরিণ, বাঘ সহ জাতীয় পাখি দোয়েলকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বক এবং দেখতে পাচ্ছেন জলকন্যা। এখানে অনেক পর্যটক রয়েছে। দর্শক, এই যে আমরা মাধবকুণ্ড ঝর্ণার দিকে যেতে হাতের ডান পাশে এখানে একটি ছোট্ট ইকো পার্ক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একদিকে যেমন যে লেক, এই লেকের মধ্যে পাথর ফেলে এখানে একটি ফোয়ারা সৃষ্টি করা হয়েছে এবং একটি ঝর্ণার সৃষ্টি করা হয়েছে এবং এখানে কিছু পাখির অবয়ব স্থাপন করে, এখানে কিছু জীবজন্তুর অবয়ব স্থাপন করে একটি ইকো পার্ক স্থাপন করা হয়েছে। আপনাদেরকে মাধবকুণ্ড ইকো পার্ক এবং মাধবকুণ্ড ঝর্ণার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরছি। আমাদের সাথে থেকে দেখতে থাকুন মাধবকুণ্ড ইকো পার্ক এবং মাধবকুণ্ড ঝর্ণা। দর্শক, আমরা দেখে নিলাম এই পুরো পরিবেশটাকে কানিয়ে আছে। এখানে রয়েছে ডলফিন মাছ, ওখানে দেখছেন একটি বানর, একটি গাছের ডালায় 3টি বানর বসে আছে। আপনারা এখানে চাইলে একটু বসে আপনারা আরাম করতেও পারেন। দর্শক, মাধবকুণ্ড ঝর্ণাতে যাওয়ার জন্য আমরা সিঁড়ি বেয়ে আবার উপরে উঠছি। আপনারা দেখছেন, তবে এই সিঁড়িগুলো একটু পিচ্ছিল থাকে। বৃষ্টির সময় আপনারা আসলে একটু সাবধানে আপনারা পা ফেলবেন, কারণ যে কোনো সময় ঘটতে পারে যে কোনো দৈব দুর্ঘটনা। আমরা ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে সেই আমাদের কাঙ্ক্ষিত মাধবকুণ্ড ঝর্ণাটি দেখাতে পারবো। দর্শক, এখানে রয়েছে শ্রী শ্রী ধবেশ্বর মহাদেবের মন্দির মাধবকুণ্ড। আমরা এখানেও একদল দর্শনার্থী দেখলাম। আপনারা কোথা থেকে আসছেন? আমরা এসেছি মেহেরপুর জেলা। মেহেরপুর জেলা থেকে। আপনারা কবে আসছেন শ্রীমঙ্গলে? আমরা আজকে সকালে সিলেট শহরে ছিলাম, শহর থেকে রওনা দিচ্ছি। আমরা আসছি এখন যে মাধবকুণ্ড ঝর্ণায়, এখানে তারাও আসছে।
দর্শক এখানে রয়েছে ওয়াচ টাওয়ার এবং রয়েছে টয়লেট এবং চেঞ্জিং রুম, অর্থাৎ যারা ওই যে দেখা যায় মাধবকুণ্ড ঝর্ণা, এই ঝর্ণায় যারা ভিজবেন তারা এখানে এসে তারা টয়লেট ব্যবহার করতে পারবেন এবং চেঞ্জ করতে পারবেন কাপড়। আপনারা এই মাধবকুণ্ড ঝর্ণাটিকে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ এখানে আছেন। তারা এখানে এসে এই মাধবকুণ্ড যে ঝর্ণা, এই মাধবকুণ্ড ঝর্ণাটির সৌন্দর্য তারা অবলোকন করছে। দর্শক পানির যে গর্জন, এই গর্জনটুকু আপনারা এখানে আসলেই দেখতে পাবেন। আমরা কাছ থেকে এই ঝর্ণাটিকে আরও ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। উপর থেকে এই যে পানি নিচে পড়ছে, আপনারা দেখছেন এই পানিগুলো আবার জোয়ার আকারে এই যে পাশে চলে যাচ্ছে, অর্থাৎ পানির যে এখানে যে ফোয়ারা, দেখতে পাচ্ছেন এই যে মাধবকুণ্ড ঝর্ণা, এই ঝর্ণাটি 1 থেকে 10 ফুট উপর থেকে পানি পড়ে এইভাবে আপনারা দেখছেন তুষারপাতের মতো পুরো এলাকা ভিজে আছে। দর্শক আমরা যারা এখানে আছি আমাদেরও কিন্তু পুরো শরীর ভিজে যাচ্ছে। এই যে পানির যে পড়ার পরে যে একটা তুষারপাতের মতো এখানে যে পরিবেশ, এই পরিবেশের কারণে আমাদের জামা কাপড়ও কিন্তু ভিজে যাচ্ছে। আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। আপনারা যারা বর্ষাকালে আসবেন তারাই কিন্তু এই মাধবকুণ্ডের যে প্রকৃত ভয়ঙ্কর যে রূপ, দর্শক আপনারা যারা বর্ষাকালে আসবেন তখন তারাই কিন্তু এই মাধবকুণ্ডের ভয়ঙ্কর যে চেহারা, অর্থাৎ যে পানির গর্জন এবং পানির যে স্রোত, এগুলো সব অবলোকন করতে পারবেন, দেখতে পারবেন। এবং যারা শীতকালে আসবেন তখন কিন্তু এই ঝর্ণাটি এত বেশি শক্তিশালী থাকবে না, কিন্তু তখনও কিন্তু এই মাধবকুণ্ড এই ঝর্ণা দিয়ে কিছু পানি প্রবাহিত হবে। আপনারা দেখবেন এই যে পানির যে শিশিরকণা, দর্শক কুয়ার মতো শিশিরকণা এখানে থাকছে। আমাদের মোবাইল ক্যামেরা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, কীভাবে এখানে পানি পড়ে এবং পানি পড়ে এখানে কৃত্রিমভাবে এই ধোঁয়ার সৃষ্টি হয়। আপনারা দেখছেন সব কিছু ভিজে গিয়েছে। দর্শক আপনারা যারা ছোটো সোনামণিদেরকে নিয়ে আসবেন তারা কিন্তু অনেক এনজয় করবে এখানে, পরিবার পরিজন সহ সবাই এখানে। দর্শক আমাদের সাথে আছে মেহেরপুর জেলা থেকে আগত অনেক দর্শনার্থী, আমরা তাদের কাছ থেকে তাদের অভিব্যক্তি জানবো। আসসালামু আলাইকুম। আপনার নাম কি? মানিক। আপনি কি মাধবকুণ্ডে নতুন আসছেন নাকি এখানে আসছেন? নতুন আসছেন। এই ঝর্ণাটা দেখে আপনার কেমন লাগছে? এ পর্যন্ত আপনি যা কিছু দেখছেন তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে এইটা, এই মাধবকুণ্ড ঝর্ণা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা এখানে যে মেহেরপুর থেকে আসা, আমরা মেহেরপুর মজিদনগর থেকে আসা ভাইদের সাথে কথা বলে আমরা জেনে নিলাম। দর্শক আমরা শ্রীমঙ্গল ভ্রমণের প্রথমেই আমরা মাধবকুণ্ড ইকো পার্ক এবং মাধবকুণ্ড যে ঝর্ণা, ঐতিহ্যবাহী ঝর্ণা, এটা পুরাতন পর্যটন স্পট এবং জনপ্রিয় বাংলাদেশের একটি পর্যটন স্পট যে মাধবকুণ্ড ঝর্ণাটি আমরা দেখে নিলাম। আমরা এখন বিদায় নেব এই মাধবকুণ্ড ঝর্ণা এবং মাধবকুণ্ড ইকো পার্ক থেকে। দর্শক আমরা এখন চলে যাব হামহাম জলপ্রপাত সহ শ্রীমঙ্গলের আরও জনপ্রিয় পর্যটন স্পটগুলোতে। দর্শক সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা শেষ করছি আজকের কৃষিতে বিষয়। আল্লাহ হাফেজ। দর্শক যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এইভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন।